আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে জর্দা সেমাই। আমি কিভাবে ঝরঝরে এবং মজাদার জর্দা সেমাই তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। জর্দা সেমাই বানানোর জন্য আমাদের প্রয়োজন হয় স্টিক সেমাই। আমি এখানে অ্যাগ্রো কোম্পানির একটা স্টিক সেমাই নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের স্টিক সেমাই নিতে পারেন। প্যাকেটে থাকা অবস্থায় সেমাইটা আমি 1 থেকে 1.5 ইঞ্চির মতো করে সাইজে ভেঙে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি এখানে 200 গ্রামের একটা অ্যাগ্রোর স্টিক সেমাইয়ের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে এটা করতে পারবেন। আজ আমি এই 200 গ্রাম পুরো প্যাকেটটাই রান্না করব। সেমাইগুলো ভেজে নেওয়ার আগে পানি এবং চিনির একটা শিরা তৈরি করে নিব। 200 গ্রাম সেমাইয়ের জন্য আমি এখানে 1.25 কাপ চিনি ব্যবহার করেছি। আপনি যদি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে 1 কাপ চিনি দিতে পারবেন। আর সাথে দিয়ে দিব 2 কাপ পানি। ভালো করে নেড়েচেড়ে পানিটা একবার বলক চলে আসলেই আমি এটা নামিয়ে নিব। শিরাটা কিন্তু একদমই ঘন করা যাবে না। শিরাটা নামিয়ে রেখে আমি চুলায় একটা পাত্র দিয়ে দিলাম। পাত্রটা ভালোভাবে গরম করে নিয়ে এতে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনি চাইলে শুধুমাত্র ঘি দিয়েও কিন্তু এটা করতে পারেন অথবা তেল দিয়েও করা যাবে। এরপর আমি এখানে 3টা সাদা এলাচ, দারচিনি, বাদাম, কিশমিশ ব্যবহার করছি। আপনি চাইলে যে কোনো প্রকার ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারবেন। সব কিছু হালকা করে একটু ভেজে নিয়ে 200 গ্রাম সেমাই পুরোটাই আমি এখানে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট আমি সেমাইটা ভেজে নিব। সেমাইটা অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। কয়েক প্রকার জর্দা সেমাইয়ের মধ্যে এই জর্দা সেমাইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। বাসায় যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই পরিমাপগুলো ঠিক রেখে ট্রাই করার চেষ্টা করবেন এবং অবশ্যই মিডিয়াম লো হিটে লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি আরও কিছুটা বাদাম অ্যাড করে দিলাম। এটা চাইলে নাও দিতে পারেন, অপশনাল। এরপর আমি গরম চিনি শিরাটা দিয়ে দিব। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম লো থাকবে। চিনি শিরার সঙ্গে সেমাইগুলো ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিট। ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছেন কতটা সঠিক মাত্রায় সেমাইটা সেদ্ধ হয়েছে। বেশি পানি হয়ে সেমাইটা দলা দলা হয় নাই, আবার যে শুকনো একটা ভাব কিংবা সেদ্ধ হওয়ার ব্যাপারটা সেটাও কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি আরও ঝরঝরে করার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে সেমাইগুলো নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা দেওয়ার ফলে জর্দার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। সেমাইয়ের জর্দাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে পরিবেশন করব। ডেকোরেশনের জন্য আমি এখানে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম এবং গুঁড়া দুধ ব্যবহার করেছি। আপনি আপনার ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিয়ে এটা পরিবেশন করতে পারেন। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।